আমার মতো কে কে আছে এমন পাগলামি করে জানা নেই কিন্তু আমার বৃষ্টি দেখলে সত্যি কোনো রকম ভাবে মাথাটা ঠিক থাকে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন অসুস্থতার কারণে জ্বর, ঠান্ডা এবং মানে কাশি সবকিছু মিলে খুব পরিমাণে অসুস্থ ছিলাম এবং অনেক খারাপ লাগছিল। বাসায় ওইভাবে থাকতে ভালো লাগছিল না। অনেকদিন বের হওয়া হয় না, তাই হুট করে বের হলাম এবং বের হয়ে ভেলপুরিটা খাওয়ার জন্য গিয়েছিলাম। তো মামার ভেলপুরি তো অ্যাজ অলওয়েজ যেমন লাগে তেমনই ছিল। তো অনেকে আমাকে বলছিল যে ভেলপুরির কিছু প্রবলেম আছে। এখন আমাদের যদি অন্যান্য জায়গার ভেলপুরির সাথে তুলনা করি, এটাকে ভেলপুরি বলাই চলে না। তো যাই হোক, তার ভিতরেও এটা আমার কাছে ভালোই লাগে, তো এটাই ট্রাই করলাম। জ্বর ঠান্ডার ভিতরে ভাল লাগছিল না, তো ভাবলাম একটু কিছু মাখা খেয়ে আসি। তাই মাখা খাওয়ার জন্য গিয়েছিলাম এটা টার্মিনালের ওখানে। মাখাটা তো সবাই মোটামুটি অনেকেই ট্রাই করছো। হুট করে দেখলাম ওয়েদারটা খুবই একটা মানে বাজেভাবে বৃষ্টি আসার মতো ওয়েদার হয়ে গেল। তো বৃষ্টি আসার আগ মুহূর্তে যেমন একটা মানে সুন্দর লাগে, সত্যি ক্যামেরায় এভাবে সুন্দর লাগতেছে না কি জানি না, বাট সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগছিল। এর ভিতরে আমরা মাখা নিয়েছিলাম, আনারস মাখাটা নিয়েছিলাম। আসলে মেইনলি আমার লেবু মাখাটা খাইতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু লেবুটা এখন পাওয়া যাচ্ছে না বলে এখন মামা এটা বিক্রি করতেছে না। তো আনারস মাখাটা খাইলাম এবং আমরা মাখাটা ট্রাই করছিলাম। তো হুট করে কেমন যেন ওয়েদারটা খুবই বাজে হয়ে গেল এবং বৃষ্টি আসবে আসবে এমন একটা ভাব। আর এই জ্বর ঠান্ডার ভিতরে আমি সত্যি ভাবতেছিলাম যে আমি বৃষ্টির ভিতরে কেমনে যাব বাসায়। আর এই বৃষ্টির ভিতরে মানে বৃষ্টিটা আবার উপেক্ষাও করতে পারছিলাম না, এই ওয়েদারে ভেজা বা এইসবের। যারা বৃষ্টিটা পছন্দ করে বা বৃষ্টি লাভার হয়ে থাকে বা বৃষ্টিতে ভিজতে পছন্দ করে থাকে, তারা অবশ্যই আমার সাথে রিলেট করতে পারবে। মানে বৃষ্টি দেখলে মাথাটা ঠিক থাকে না। তো আমার সেই সেম কাজটাই হয়েছে। মানে বৃষ্টি দেখে আসলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতেছিলাম না, না ভেজার জন্য। আসলে তারপরে এই জায়গাটা সবাই মোটামুটি চেনে, পুরাতন ব্রিজে তেমন কোনো লোকজন ছিল না। তো ভাবলাম যে পুরাতন ব্রিজে গেলাম এবং ওয়েদারটা সত্যি অনেক বেশি ভালো লাগছিল। আর মানে অনেক বেশি দেখতেই সুন্দর লাগতেছিল ওয়েদারটা, এই আর কি। তো সব মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি দিনটা অনেক বেশি এনজয় করেছি। যতই জ্বর ঠান্ডা হোক, তারপরেও আমি তার ভিতরেও দিনটাকে অনেক বেশি এনজয় করছি এবং ভিজছি। এটা আমার কাছে অনেক ভালো লাগার কারণ। আর আমার মনে হয় সবকিছুতে অল্পেতে খুশি হওয়া ভালো এবং অল্পেতে নিজের হ্যাপিনেসটা খুঁজে নেওয়া ভালো। তো এই দেখো, আমার মেহেদিটা এখনো অনেক সুন্দর আছে। আর যারা আমার মেহেদির ডিজাইন সম্পর্কে জিজ্ঞেস করছে, আমার পেজে অলরেডি পেজ নেম মেনশন করা আছে, তোমরা অবশ্যই সেখানে দেখে আসতে পারো। আর আমার ভিডিওটা যদি আজকে তোমাদের ভালো লাগে থাকে, একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।